সবাইকে ওয়ার্ল্ড বিরিয়ানি ডে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। যদিও গতকাল অর্থাৎ 2 জুলাই বিরিয়ানি ডে ছিল, কিন্তু ভিডিওটা আজকে পোস্ট হচ্ছে। জুনের ফার্স্ট উইকে যখন আমরা গোয়াতে ছিলাম, সেই সময় ক্যালাঙ্গোট বিচের ঠিক কাছাকাছি ফিল্ড টপ নামে একটা রেস্টুরেন্টে ভিজিট করেছিলাম। রেস্টুরেন্টটা এতটাই পপুলার ছিল যে সব টেবিলই অলমোস্ট বুক ছিল। এবারে আসি খাবার দাবারের কথায়। আমরা দুটো বিরিয়ানি নিয়েছিলাম, চিকেন দাম বিরিয়ানি আর প্রন দাম বিরিয়ানি। তবে গোয়াতে কিন্তু একটা ব্যাপার খুবই লক্ষণীয়, এমন কোনো রেস্টুরেন্ট দেখলাম না যেটা অ্যালকোহল বর্জিত। চিকেন বিরিয়ানিতে ছোট ছোট টমেটো ছিল, যেটা আমাদের এখানে একেবারেই দেখা যায় না। আর প্রন বিরিয়ানিটা চিকেন বিরিয়ানির থেকে অনেক বেশি মশলাদার ছিল। প্রায় 8-10টা মিডিয়াম সাইজের প্রন ছিল। এই প্রন বিরিয়ানিটা জিকোর পছন্দের, আর তিতলিয়ার আমার বেশি ভালো লেগেছে চিকেন বিরিয়ানি। আপনারা কারা কারা প্রন বিরিয়ানি টেস্ট করেছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কোন বিরিয়ানি আপনাদের বেশি পছন্দ, মাটন, চিকেন, প্রন নাকি ফিশ? মুম্বাই বিরিয়ানি কত করে? হ্যাঁ, চলে এসছে আমাদের প্রন দম বিরিয়ানি। কালারটা দেখেছো? সঙ্গে রায়তা। যেটা সবসময় খাই আনকমন খাবার, অন্যরকম হাটকে। এখানে শুধু প্রন বিরিয়ানি খাবো, অন্যরকম হবে বলে দেখতে দারুণ। কিন্তু চিকেনটা একদম সফট, দেখতে দিয়েছে একটা, সলিড দিয়েছে একটা। কাউকে যেমন সার্ভ করে দাও, লোক নেই, খুব ব্যস্ত। ব্যস্ত দেখুন। রেস্টুরেন্টের নাম ফিল্ড টপ, ক্যালাঙ্গোট বিচ থেকে কিছুটা দূরে। এবার পাতে পড়ছে প্রন বিরিয়ানি, কালারটা হোয়াইট, চিকেন বিরিয়ানি ইয়েলো ছিল। ও তলাই আছে না? তলায় গ্রেভি আছে, একটু গ্রেভি দাও। প্রনগুলো ছোট ছোট আছে না? হ্যাঁ। একটু নাও, রাইস নাও, নিন একবার নিন। না পড়ে না। হ্যাঁ নিয়ে আমি ও এখন থালায় চলে গেছে প্রন বিরিয়ানি আর চিকেন বিরিয়ানি। প্রন বিরিয়ানি প্রচণ্ড গরম, এই যে মিডিয়াম সাইজ প্রন। প্রন বিরিয়ানির দাম 350 টাকা। হ্যাঁ, ভালো লাগছে। বিকজ চয়েস হিট। কপিস প্রন ছিল, এখানে দুটো আছে, এখানে 3টে, 6 to 7 পিস হবে। এটা শেষ করলাম। দুরকম বিরিয়ানি খেয়েছি আমরা এখানে, চিকেন দাম বিরিয়ানি আর প্রন বিরিয়ানি। প্রনটা ভীষণ ফ্রেশ, চিকেনটাও ফ্রেশ। আবার বলছি ফিল্ড টপ, একটু খুঁজে নিতে হবে। এক্সাক্ট অ্যাড্রেসটা আমি ভিডিও নিচে লিখে দেবো, বাইরে একটু খুঁজে নিতে হবে। ফিল্ড টপ ক্যালাঙ্গোট বিচ থেকে 1 কিলোমিটার মতো হবে, বিশাল বড়। জাল নেই খুব একটা, ঠিক আছে। আর বকবক করবো না, ঠান্ডা যাচ্ছে বিরিয়ানি, খেতে থাকবো। টাটা। রায়তায় নুন নেই। তাই এখানে নুন দেয় না কোনো রেস্টুরেন্টে? হ্যাঁ, এখানে রায়তায় নুন দেয় না। সত্যি কথা বলে দিচ্ছি, চিকেন আর প্রন বিরিয়ানি ট্যালি করা হয়। চিকেন বিরিয়ানি বেস্ট, মশলা কম, টেস্ট বেশি। প্রন বিরিয়ানিতে প্রচুর মশলা, ঝাঁঝ কি একটা দিয়েছে দেখুন, ঝাঁঝ লাগে, ঝাঁঝ। যখন মনে করবেন যে এক্সপেরিমেন্ট করবো, তখন আশা করি না খাবারটা ভালো হবে। এক্সপেরিমেন্ট না করে জানা খাবারটা সঙ্গে খাওয়া উচিত। কিছু কিছু সময় করে এক্সপেরিমেন্ট করে করেছি, কিন্তু খুব ঠকেছি এমন না, এটা ভালোই লাগছে। আর গিরিবি করছি আমি আর তিতলি। ও নেই, তোমরা খাও এবার। ঠিকই আছে, একটু স্পাইসি বেশি হয়ে গেছে। প্রচুর ভিড় ছিল, একটু খালি হয়েছে, যার জন্য কথা বলতে পারছি। আবার পেঁয়াজ, আবার লেবু। বলে দিই, মেরা ভারত মহান বিরিয়ানিতে কেন কি, এই যে অরেঞ্জ আছে, অরেঞ্জ রাইস, এই যে হোয়াইট রাইস, আর এই যে গ্রিন রাইস, 3টে কালারই বর্তমান। তো এটা একটু অন্যরকম লাগলো ব্যাপারটা। আজকে দেখো আমরা, তুমি বলছো প্রন বিরিয়ানি ভালো লাগেনি, বাট অলমোস্ট খাবার দাবার শেষ করেছি। হ্যাঁ, অন্যদিন কিন্তু হ্যাপি এই। তো আজকে পুরো বিরিয়ানি কমপ্লিট করেছি। চলে এসছে ঠান্ডা লস্যি।